আমরা হিউম্যান পার্সোনালিটিকে একটি কনক্রিট কনস্ট্রাকশনের মতো দেখি, কিন্তু মানুষের পার্সোনালিটি একটি কালার রিলের মতো হয়, কোনো তরল পদার্থের মতো। কোন জিনিসটা কখন শেষ হয় আবার কখন শুরু হয় এটা বলাটা অতটা সহজ নয়। ইটস কমপ্লিকেটেড, কিন্তু যেমনটা আমরা সকল কমপ্লিকেটেড জিনিসের জন্য করে থাকি, আমরা এটাকে বিভিন্ন ক্যাটাগরিতে ডিভাইড করে দেই যেন আমরা সহজে জিনিসগুলোকে বুঝতে পারি। আমরা আমাদের জীবনের সকল অ্যাসপেক্টকে এমনই হাজার হাজার ক্যাটাগরিতে ভাগ করে রেখেছি। পাস ফেলের ক্যাটাগরি, ভালো খারাপের ক্যাটাগরি, সাবজেক্ট, মিউজিক, কাজের ক্যাটাগরি। অ্যাকচুয়ালি এই ক্যাটাগরিগুলো ইনফরমেশন এবং ফ্যাক্টস এর সাথে ডিল করার জন্য আমাদেরকে সহজ করে দেয়। এটি আমাদের চারপাশের জিনিসগুলোকে দেখতে, বুঝতে এবং চিনতে সহজ করে দেয়। কিন্তু আসল জীবনে সবকিছু অনেক অনিশ্চিত এবং মিশ্রিত থাকে। কখনো কখনো ক্যাটাগরিক্যাল পারসেপশন আমাদেরকে বড় কিছু দেখার থেকে বিরত রাখে। কখনো দুইটি জিনিস সিমিলার থাকার পরও আমরা তাদেরকে আলাদাভাবে পারসিভ করি, কেননা আমরা তাদেরকে দুইটি আলাদা আলাদা ক্যাটাগরিতে দেখি। যেমন 33 যদি 5 মার্ক হয়, তাহলে কেউ যদি 33 পায় আর কেউ যদি 32 পায়, তাহলে একাডেমিকলি দেখলে তাদের ভিতরে পার্থক্য শুধু 1 নাম্বারের। আর এটাকে যদি আমরা পাস এবং ফেলের ক্যাটাগরিতে দেখি, তাহলে তাদের পার্থক্য অনেক দূরের। ইনফ্যাক্ট পুরো উল্টো, একজন পাস করেছে তো আরেকজন ফেল। সেজন্য আমাদের কাছে দুইটি আলাদা জিনিসও সিমিলার মনে হয়, কারণ আমরা তাদেরকে এক ক্যাটাগরিতে দেখি। 50 এবং 65 এই দুটো সংখ্যার মধ্যে অনেক রিজনেবল গ্যাপ রয়েছে, কিন্তু আমাদের জন্য এই দুটোই অনেক এভারেজ মার্ক। শ্রেণীবদ্ধ করার সময় আমরা বাস্তবতাকে অন্যভাবে উপলব্ধি করি। আমরা মানুষের পার্সোনালিটিকে এরকমই বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করেছি: ইন্ট্রোভার্ট, এক্সট্রাভার্ট, নার্কাসিস্ট, সাইকোপ্যাথ, সোসিওপ্যাথ। যদিও এটা অনেক সহজ করে দেয় আমাদেরকে ওইসব জিনিস দেখার জন্য, আর এই কারণে আমাদের চোখে মানুষের জন্য অ্যাম্বিগিউটিও কম হয়ে যায়। আমরা জিনিসকে কোনো কনক্রিট স্ট্রাকচারের মতো দেখি। আমরা চিন্তা করি যদি কোনো একটি জিনিস থাকে তাহলে সেটার দ্বিতীয়টা নেই। কেউ যদি ভালো তাহলে সে খারাপ না, কেউ খারাপ হলে সে ভালো নয়। কিন্তু আসলে আমাদের সবার পার্সোনালিটিতে কম বেশি সব ধরনের টেস্ট থাকে: ভালো, খারাপ, সত্য, মিথ্যা। মানুষের বিহেভিয়ার অনেক বড় অ্যাম্বিগিয়াস একটি জিনিস, আর অনেক কন্টেক্সুয়ালও। ইন্ট্রোভার্টসদের ভিতরেও এক্সট্রাভার্সন থাকে। এক্সট্রাভার্টসরাও কখনো একা একা থাকতে পছন্দ করে। ক্লিনিক্যাল সাইকোপ্যাথ যদিও অনেক রেয়ার, কিন্তু মানুষের মধ্যে সাইকোপ্যাথিক টেন্স থাকা তুলনামূলক অনেক কমন। কিন্তু সত্য একটি বা দুটি নয়, বৈশিষ্ট্যের একটি ক্লাস্টার রয়েছে যা আমাদের আচরণকে সংকলন করে। এটি নির্ধারণ করে যে আমরা কারা, আমাদের প্রকৃতি কি,